গুটি পোকার গুটিভেদ। মোহ যাকে ধরে সে প্রথম প্রথম তা বুঝতেই পারে না। অনেকটা এগিয়ে গিয়েও যখন চলতে থাকে তখন আবার বুঝেও বুঝতে পারে না। নেবা হলে সব কিছুই হলুদ দেখায়। পৃথিবীটা মোহগ্রস্তের কাছে সেরকম বর্ণময়। নিজে সে এই অসুখের কথা বোঝে না, কিন্তু বাইরে থেকে যিনি দেখেন তিনি কিন্তু ব্যাপারটি অতি সহজেই ধরে ফেলেন। নিজেকে নিজে সংশোধন করতে হলে তখন দ্বিগুণ বল প্রয়োজন। দ্বিগুণ শব্দটি লক্ষণীয়। অতি সযত্নে গুটি পোকা নিজের চারিদিকে রেশমের সুতোর আস্তরণ গড়ে তোলে। তার মধ্যে সে যেন অতি আনন্দে বাস করে, কিন্তু তাকে বাঁচতে হলে তার ওই অতি সযত্ন পোষিত গুটিটিকে ভেদ করে বাইরে চলে আসতে হয়। অন্যথায় চাষি ওই গুটিটিকে গরম জলে ফেলে পোকাটির প্রাণনাশ ঘটায়। দ্বিগুণ বল এই কারণে, কেননা নিজেই করেছিল, আবার নিজেকেই নির্মমভাবে ভাঙতে হয়। যেহেতু আমি এর স্রষ্টা, আবার আমি এর ধ্বংসকারী, তাই বলের প্রয়োজন সমধিক। আমাকে নিজেকেই নিজে এই মহা বিপদ থেকে উদ্ধার করতে হয়। অপরে উপদেশ পরামর্শ ইত্যাদি দিতে পারে, কিন্তু পুরুষকার প্রয়োগ আমাকে নিজেকেই করতে হয়। কারণ অসুখটা আমার, অপর কেউ ওষুধ সেবন করলে আমার রোগারোগ্য ঘটে না। শুধু আমাকেই নিয়মিত খেতে হয়। নিজে থেকে আমি এই বিপত্তি আমার ভিতরে ডেকে এনেছি। এখন আমাকে নিজে থেকে চেষ্টা করি, তবেই সেই বিপদকে আমার ভিতর থেকে তাড়াতে হয়। আমাকেই তার প্রতিকার করতে হয়। দ্বিগুণ বল এই কারণেও প্রয়োজন। দেখছি সামনে মরীচিকা, কিন্তু নিজের সেই দৃষ্টি বিকারকে অস্বীকার করতে হয়। দৃঢ়ভাবে নিজেকে তা থেকে সামলে নিতে হয়। যুদ্ধটা নিজের স্বার্থে নিজের। এই সংগ্রামের ভীষণতাও সেই কারণে ভীষণতর। নিজেকে নিজে কোনো সময় যে প্রশ্রয় দিয়ে বসি তা টেরই পাই না। বিষয়াদির দুর্বার আকর্ষণ আমাদের টানছে, তবু তাকে সবলে অস্বীকার করতে হয়। বিন্দুমাত্র প্রশ্রয় দিলে তা অশেষ দুর্গতির কারণ হয়। এভাবে পরিপূর্ণ সংযম নিয়ে যারা এগিয়ে চলতে পারেন তারাই ব্রহ্মচর্যের আনন্দময় শিখরেতে আরোহণে সমর্থ। এভাবেই পরিশেষে দুর্যোগের রজনী প্রভাত হয়। তখন নিজেকে নিজে ধন্যবাদ দেওয়ার পালা। ওই মোহের আবেশ বা চোটটা কাটিয়ে ওঠা জীবনের এক সাংঘাতিক পরীক্ষা। প্রচণ্ড সাধন বল এবং আত্মসংযম ব্যতিরেকে এই পরীক্ষায় উত্তীর্ণ হওয়া সম্ভব নয়। এখানে অনেক দার্শনিক, অনেক মহাপুরুষ ও মুনি ঋষিরা পর্যন্ত ডুবে যান। বাইরে থেকে আমরা তার খবর আর কতটুকু পাই? পাঠ করলাম গুটি পোকার গুটিভেদ, মোহমুক্তি ও ব্রহ্মচর্য বিজ্ঞান থেকে।